কতটা স্পিডে কাজ করে। এটা কি দেখাই যাচ্ছে না, ব্লেড দেখা পালস আছে। এটা তো 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। মানে কি আপনি আপনি যা দিবেন এর ভিতরে সব কিন্তু পানি পানি বানাই ফেলাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে এবং বরাবরের মতো আমাদের সাথে আছেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো ভাই মশলা গুঁড়া করার ঝামেলা আর ভালো লাগে না ভাই, পুরো জীবন অতিষ্ঠ হয়ে গেছে। এই তো জীবন অতিষ্ঠ হয়েছে দেখি তো আজকে ভালো করে একটা ব্লেন্ডার নিয়ে আইছি। বাহ চমৎকার। মিয়াকো ভাই? হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের নিয়ে আসছি, যেটা আপনার সব কাজ করতে হয়। আদা রসুন পেঁয়াজ শুকনো মশলা ভিজা মশলা যা আছে জুস লাচ্ছি সব করতে পারবেন এই ব্লেন্ডার। এভরিথিং অল আপনার করা যাবে এটা। করতে পারবো? হ্যাঁ 100% করতে পারবেন এটা। কিমা টিমা যা আছে সব করতে পারবেন ভাই। তো ওই ব্লেন্ডারের বেসিক তথ্যগুলো আমাদেরকে একটু দেন। হ্যাঁ, আপনাকে আগে ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া দিই। আমরা যেটা নিয়ে আসছি এটা কিন্তু হয়তো মিয়াকো ব্র্যান্ডের হবে। দুইটা কিন্তু দুই মডেলের ব্লেন্ডার আছে এবং দুইটাই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এবং ওয়াট হবে 750 ওয়াটের। মানে আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে, কাজে হবে। এবং ব্লেন্ডার যেগুলো 3-in-1 স্টিলের ব্লেন্ডার। হ্যাঁ, একটা করবেন শুকনো মশলা, ছোট যে বাটিটা আছে এটার ভিতরে আপনি শুকনো মশলা করবেন। যত ধরনের শুকনো মশলা আছে এটা ছোট বাটির ভিতরে করবেন। মাঝারি যে যত বাটিটা আছে মাঝারি বাটির যত ধরনের ভিজা মশলা আছে সব ধরনের ভিজা মশলা এটার ভিতরে করবেন। আদা রসুন পেঁয়াজ মরিচ পেঁয়াজ যা আছে সব এর ভিতরে করতে পারবেন। তারপর যেটা আছে আপনার বড়টা জুস লাচ্ছি যা আছে জুস লাচ্ছি সব করবেন এটার ভিতরে করবেন। এবং কি মোটর যেগুলো আছে মোটরগুলো হবে অনেক হেভি পাওয়ারফুল। হ্যাঁ, 18,000 RPM হবে এগুলোর ভিতরে। এবং অটো সার্কিট ব্রেকার সহ, দেখেন অটো সার্কিট ব্রেকার সহ। যদি আপনি মনে করেন একটা লোড লইতে পারবেন 10 কেজি, সেখান থেকে আপনার গায়ে যদি 20 কেজি উঠে দেওয়া লোড, আপনি লইতে পারবেন লোড 20 কেজি হাঁটতে পারবেন। এখনও লোড লইতে পারবেন আপনার 5 কেজি, সেখানে যদি আপনি 7 কেজি দেন আপনি না বুঝে দিতেছেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওভারলোড পাইছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে, অথবা কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করছে, অথবা কোনো সমস্যা হয়েছে ভোল্টেজ আপনার ইলেকট্রিক বিদ্যুতে, ও অটোমেটিক বন্ধ হয়ে যায়। মানে কি এটা নষ্ট হওয়ার আপনার চান্স নাই। অটোমেটিকলি আপনার সার্কিট পড়ে দেবে, সার্কিটে চাপ দেবেন। হ্যাঁ, সার্কিটে চাপ দেবেন আবার কিন্তু চালু হবে। মানে কি এই ব্লেন্ডার কিনা যে আপনার যে ইয়া হয়েছে, মানে ব্লেন্ডার কিনছে বারবার আপনার দৌড়াদৌড়ি করতে হবে সার্ভিসিং এর জন্য, এই চান্স কিন্তু ব্লেন্ডারের ভিতরে কিন্তু নাই। কারণ মিয়াকোর ব্লেন্ডার কিনা মানে সম্পদ কেনা সমান, মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনা কিন্তু সমান। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা কালার হবে 750 ওয়াটের এবং আরেকটা মডেল হবে আপনার মিয়াকোর ব্র্যান্ডের। একটা মডেল হবে ইজি মিক্স মডেল হবে। দেখাই আপনাদের, এইটা যেটা আছে আপনার 750 ওয়াট মোটর, পাওয়ারফুল মোটর, 12 মাসের কিন্তু মোটর ওয়ারেন্টি থাকবে। এবং আপনার যেটা আছে আপনার 1.5 লিটার বড়টা কিন্তু ক্যাপাসিটি থাকবে, যার মাঝারিটা 1.5 লিটার, মাঝারি যার ক্যাপাসিটি থাকবে 1.2 লিটার এবং ছোট যেটা আছে 0.4 লিটার। মানে শুকনো মশলা যেটা করবেন 0.4 লিটার। এই মডেল যেটা আছে এই মডেলটা কিন্তু দুইটা কিন্তু ক্লিপ সিস্টেম থাকবে দুই বাটিতে, এবং ছোট বাটিতে ক্লিপ ছাড়াই হয়। এবং মোটরটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন করছে মোটরটা। হ্যাঁ, তিনটা স্পিডে কাজ করতে পারবে এবং পালস সিস্টেম আছে আপনার। আমি এটাতে একটু চালাই দেখাই কতটা স্পিডে কাজ করে। এটা কি দেখাই যাচ্ছে না, ব্লেড দেখা পালস আছে। এটা তো 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। মানে কি আপনি যা দিবেন এর ভিতরে সব কিন্তু পানি বানাই ফেলাবো। মিয়াকো হোলসেল দোকান মানে কি আমাদের প্রতি সবার একটা আস্থা আছে। তো উল্টাপাল্টা কোনো রেট থাকবে না, হোলসেল রেট থাকবে, ফিক্সড প্রাইস থাকবে 4,000 টাকা, মাত্র 4,000 টাকা হলে কিন্তু যে মডেলটা নেবেন 4,000 টাকা। যতদিন পর্যন্ত আমাদের রিস্টক না হয়, এই রেট যত পর্যন্ত দিতে পারবো আমরা কিন্তু 4,000 টাকাই রাখবো। দাম যদি কমে ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে দাম কমে গেছে, আর যদি দাম যদি বাড়ে আমরা কিন্তু আপনার ফোন দিলে আমরা কিন্তু আপনাকে বলে দেবো। যতদিন পর্যন্ত সম্ভব হবে ততদিন পর্যন্ত আমরা কিন্তু এই রেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ওকে ভাই, তো এগুলো আমরা মানে ভিউয়ার্সটা কিভাবে নেবে? ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু মাল দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ডেলিভারি আছে। ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, যে কোনো জায়গায় মাল দেওয়া সম্ভব। এছাড়াও যারা সরাসরি দেখে শুনে মাল নিতে চাচ্ছেন তার জন্য আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 8889 9091 এবং 9697। থ্যাংক ইউ ভাই। তো ভিউয়ার্স দেখতে পেলেন চমৎকার দুইটি মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার, যেটা হবে ইজি মিক্স এবং অন্যটা হবে পিঙ্ক প্যান্থার। তো এই দুটো রেট তো আপনারা জেনেই নিলেন। তো আপনারা যারা ব্লেন্ডার দুইটি বা নিতে চান তারা অবশ্যই
মিয়াকো হোলসেল জন্য চলে আসবেন। এবং ভাই তো বাকি অ্যাড্রেসগুলো দিলেন, তো আপনারা পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান ভাইদের থেকে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।